হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গাইস, যারা যারা ডগস মিস করেছিলেন তারা কেউ ভুলেও ক্যাটস মিস করবেন না, কারণ যারা যারা ডগসে কাজ করেছিলেন তারা মিনিমাম $100 থেকে $200 পর্যন্ত প্রফিট বুক করতে পেরেছিল। তাই আমি আবারও বলছি যে কেউ ভুলেও ক্যাটস মিস করবেন না। তাহলে গাইস, এখন আমরা আমাদের ভিডিওর মেইন টপিকে চলে যাচ্ছি। এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের বোঝাতে চাইবো যে কিভাবে আপনারা ক্যাটস মাইনিংয়ে জয়েন হবেন এবং ক্যাটস মাইনিংয়ের সমস্ত টাস্ক কমপ্লিট করবেন, এবং তার সাথে সাথে ক্যাটস মাইনিং এর উইড রিলেটেড আপডেটও আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেওয়ার চেষ্টা করব। ক্যাটস মাইনিং এর জয়েনের লিংক আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেই লিংকে ক্লিক করে আপনাদের ক্যাটস মাইনিং এর ভিতরে প্রবেশ করিয়ে নিয়ে যেতে পারে, অথবা আপনাদের যদি এরকম কোনো ইন্টারফেস চলে আসে তাহলে আপনাদের ঘাবড়ানোর কোনোই প্রয়োজন নেই। আমি যেভাবে বলছি সেভাবে ক্যাটস মাইনিং এর ভিতরে প্রবেশ করবেন, কর্নারের ম্যাও বাটনে ক্লিক করবেন, তাহলে আপনাদের একটি ইন্টারফেস চলে আসবে। সেই ইন্টারফেসে 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত অপেক্ষা করবেন, কিছু কিছু সময় 1-1.5 মিনিট পর্যন্ত নাও নিতে পারে। তাহলে আপনার ক্যাটস মাইনিং এর ভিতরে প্রবেশ করে নিয়ে আসবে। ক্যাটস মাইনিং এর ভিতরে প্রবেশ করানোর পর আপনারা আস্তে আস্তে সমস্ত টাস্ক কমপ্লিট করে নেবেন, এবং বিটগেট ওয়ালেটের টাস্কটি অবশ্যই কমপ্লিট করে নেবেন। সমস্ত টাস্ক কমপ্লিট করলে যতটুকু পয়েন্ট পাবেন, এবং বিটগেট ওয়ালেটের টাস্কটি কমপ্লিট করলে তার অধিক পয়েন্ট পাবেন। সম্ভাবনা আছে এই যতটুকু মাইনিং থেকে আপনারা যতটুকু পয়েন্ট আর্ন করতে আসেন ততটুকুই আপনাদের টোকেন দেওয়া হবে। আপনারা যদি 20,000 পয়েন্ট আর্ন করেন 20,000 টোকেনই দেওয়া হবে। কীভাবে? বন্ধু বান্ধবদের রেফার করবেন, ফ্রেন্ডস আইকনে একটি ক্লিক করবেন, তাহলে আপনাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। ইনভাইট ফ্রেন্ডের উপরে একটি ক্লিক করবেন, তাহলেই আপনাদের একটি ইনভাইট লিঙ্ক জেনারেট হবে। সেই ইনভাইট লিঙ্কটি আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিবেন। তারা যদি সেই লিঙ্কের মাধ্যমে ক্যাটস মাইনিংয়ে জয়েন করে তাহলে আপনাদের রেফার হয়ে যাবেন। ক্যাটস মাইনিং সম্ভবত সামনের সপ্তাহে এন্ড হয়ে যাবে। সামনের সপ্তাহের পরের সপ্তাহে সম্ভবত তারা একটি ডেট নিয়ে আসবে। সেই ডেটে আপনারা সবাই ক্যাটস টোকেনটি উইথড্র করে আপনারা আপনাদের ওয়ালেটে নিয়ে গিয়ে সেখানে USDT-তে কনভার্ট করে সেল দিয়ে দেবেন। যাই হোক, এই ভিডিওটিতে এই পর্যন্ত। আগামী ভিডিওটিতে দেখা হবে।